হ্যালো ভিউয়ার্স, টিটিএস এর পক্ষ থেকে আমি তুহিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো চলে আসলাম আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো, আপনারা তো এই যে দেখতেই পারছেন এখানে রেফ্রিজারেটর আছে। তো আমরা একটা জিনিস নিয়ে সবসময় সমস্যায় থাকি যে চেম্বারে তেল উঠে যায় চকিং করে। তো আজকে দেখাবো এই চেম্বারে তেল কিভাবে নিষ্কাশন করতে হয়, সেই সম্পূর্ণ নতুন একটি পদ্ধতি। তো চলুন আর দেরি না করে আমরা কাজটি দেখে নিই। তবে কাজটি শুরু করার পূর্বেই বলতে চাই, যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার থেকে আপনার কাছে আগে যায়। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে আমরা দেখে নিই কীভাবে এই যে চেম্বারের যে তেলটি নিষ্কাশন করতে সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি। সো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম এখানে সিঙ্গেল যে হাই প্রেশার গেজ মিটার আছে সেটির কোনো প্রেশার আছে কিনা দেখানোর জন্য আমি এটি নবটি ঘুরিয়ে দিচ্ছি। দেখেন এখানে কোনো প্রেশার নাই। তো আমি এখন এই নবটি আটকিয়ে দিব আর আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে এই চেম্বার যে পাইপ আছে বা কুলিং কয়েল, সেই কুলিং কয়েল থেকে ক্যাপিলারির মাধ্যমে কিভাবে আমার যে চকিং করা অবস্থায় যে তেলটি থাকে ওখানে সেই তেলটি নিষ্কাশন করতে হয় বা ময়লাগুলি থাকে সেই ময়লা পরিষ্কার করতে হয়, সে সম্পূর্ণ পদ্ধতি। তো দেখেন আমি সর্বপ্রথম ইভাপোরেটরের সাথে হাই প্রেশার গেজ মিটারটি লাগিয়ে নিয়েছি এবং এখন ভাল্বটি বন্ধ করে দিচ্ছি। আর এখন যেটি নতুন পদ্ধতি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে একটু দেখাবো। আসলে দেখেন এই কিভাবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ময়লা তেলগুলি বের হয়ে আসছে। তো কিভাবে এই কাজটি করলাম সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখাবো। তো এখানে আপনাদের এই কাজটি করার জন্য লাগবে 200 ওয়াটের দুটি বাল্ব। এই বাল্ব দুটি আপনাদের কোথায় কিভাবে সেট করতে হবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন তেলটি কিভাবে বের হয়ে আসতেছে। আপনাদের তো দেখিয়ে দিলাম যে আমার এখানে লক করা অবস্থা আছে, কোনো প্রেশার নেই। দেখেন বুদবুদ আকারে তেলগুলি পড়ছে। এখানে এই কিছু সময়ের ভিতরেই এই তেলগুলি সব বের হয়ে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে, আর এই কাজটি যারা পারেন তাদের জন্য কোনো সমস্যা না, কিন্তু যারা নতুন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার থেকে আপনার কাছে আগে যায়। তো সো ভিউয়ার্স, আমি দেখাতে চেষ্টা করছি। দেখেন এখানে কীভাবে বুদবুদ আকারে তেলগুলি বের হয়ে আসতেছে। এখানে কিন্তু কোনো প্রেশার দেওয়া নাই। দেখেন ফোট আকারে এখানে তেলগুলি পড়ছে। তো আপনারা যে কাজটি করবেন, ডিপ চেম্বারে এবং নর্মাল চেম্বারে আপনারা দুটি 200 ওয়াটের বাল্ব হোল্ডারের সাহায্যে ঝুলিয়ে রাখবেন ঠিক মাঝ বরাবর। কোনো বডির কাছে থাকলে কিন্তু বডিটি গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আপনারা মাঝ বরাবর ঝুলিয়ে রাখবেন, যাতে ওখানে যে প্রেশারটি তৈরি হবে এবং দরজাগুলি বা শাটারগুলি আটকিয়ে রাখতে হবে। আটকানোর ফলে দেখবেন আস্তে আস্তে আপনার ক্যাপিলারি দিয়ে যে ময়লা তেলগুলি আছে তেলগুলি সুন্দরভাবে বের হয়ে আসবে। যেহেতু চার্জিং এখানে যে ইভাপোরেটরের অন্য মাথায় আমি হাই প্রেশার গেজ দিয়ে আমি লক করে দিয়েছি, আপনারা চাইলে এটিকে ব্রেজিং করেও আটকিয়ে দিতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি এই কাজটি করেছি। আমি যদি ভিতরের দিকে যাই তাহলে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই যে আমি ভিতরের সাইড দিয়ে দেখাচ্ছি। এটি এই যে আমি নর্মাল চেম্বার, সেই নর্মাল চেম্বারের আমি ঠিক মাঝে একটি 200 ওয়াটের বাল্ব দিয়ে দিয়েছি। একই সাথে এই যে ডিপ চেম্বার আছে, ডিপ চেম্বারও আমি 200 ওয়াটের আরেকটি বাল্ব দিয়ে দিয়েছি। এটি আমার জগে পানি ছিল, মগে, এই পানিটি আমি বের করে নিয়েছি। তো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আগেই ছিল তার জন্য আমি বের করে নিয়েছি। তো আপনারা তো দেখলেন এই যে তেলগুলি কত সুন্দরভাবে বের হয়ে আসছে, কত সহজ পদ্ধতিতে এই কাজটি করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।